গাইস, আমি আরও একটি এপিসোড নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো, একটি সুন্দর গার্ডেনে আমি উপস্থিত হয়েছি গাইস। তো চলো, ওয়াও গাইস, দেখো তোমাদের জন্য এই খেলনাগুলো বা টয়েসগুলোকে আমি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি গাইস। তো আজকে আমি কিছু কিছু ভিডিওতে আমার দেখিয়েছি যে টয়েস কালেক্ট করেছি, অর্থাৎ টয়েস লুকোনো থাকে, সেখানে আমি টয়েসকে খুঁজে এনে তোমাদের সামনে উপস্থাপন করেছি। কিন্তু গাইস, আজকে সম্পূর্ণ আমার টয়েসগুলো এখানে সাজানো রয়েছে, তো এইগুলোকে আমি হাইড করে দেখাবো, ঠিক আছে? ওকে গাইস, চলো গাইস। গাইস চলো, ওয়াও গাইস, ওয়াও ওয়াও গাইস, দেখো এটি একটি অরেঞ্জ কালারের, এটি একটি ট্রেনের ইঞ্জিন সম্ভবত। ওয়াও গাইস, ওয়াও গাইস, চলো এটি কোথায় লুকানো যায় গাইস। দেখে এটি রেড কালারের বাস। ওকে চলো, আমরা এই বাইকটির নিচে লুকিয়ে দিচ্ছি গাইস। ওকে ওয়াও গাইস, চলো সমস্ত টয়েসগুলো কিন্তু হাইড হয়ে গেছে। ওকে চলো এবার আমরা কিন্তু ওগুলোকে কালেক্ট করি। ওকে ওয়াও, দেখো আবার এগুলোকে আমি কালেক্ট করে এখানে রাখছি। আর কোথায়? ওকে এই এখানে। Wow guys, wow, তো গাইজ, যেগুলো হাইড করানো ছিল আর একটা এখানে মনে হচ্ছে রয়েছে। তো দেখো আমার কালেক্ট করা হয়ে গেছে, যে সমস্ত আমি হাইড করেছিলাম। ওকে ওকে, থ্যাংক ইউ।